ভোরের প্রথম আলো শুরু হলো আমাদের মানস ন্যাশনাল পার্কের যাত্রা। চারপাশে নিস্তব্ধ প্রকৃতি আর জঙ্গলের পথ ধরে এগিয়ে চলছে সাফারি। একটা মজার বিষয় হলো, আমাদের এখানে রাস্তায় বেরোলে যেমন কুকুর দেখা যায়, মানস ন্যাশনাল পার্কে ঢুকে মনে হলো ঠিক তেমনই, চারপাশে শুধু হাতি আর হাতি। প্রকৃতির মাঝে ওদের এভাবে পাওয়াটা এই রকম। মানুষের মাঝে হঠাৎ কোনো বন্যপ্রাণী চলে এলে যেমন সবাই অবাক হয়ে যায়, আর এখানে গিয়ে আমাদের ঠিক তেমনই লাগছিল। পার্থক্য শুধু একটাই, এখানে আমরা অতিথি আর ওরাই আসল বাসিন্দা। এ এক অদ্ভুত অনুভূতি। ভালো লাগলে সাবস্ক্রাইব করবে।